দেখুন, এই গরম লাল টুকটুকা লোহার মাঝে যে পাড়া দিতে পারবে সে তো পেয়ে যাবে লক্ষ টাকা পুরস্কার। আরে ভাই কি বল, এটা সত্যি নাকি? তাহলে তো এই গেমটা আমিই খেলবো, কারণ আমার বাবা তো হাসপাতালে ভর্তি রয়েছে, তার চিকিৎসার জন্য অনেকগুলো টাকার প্রয়োজন। আরে না বাবা, এই গেমটা তুমি কখনোই খেলবে না, কারণ এই গরম লোহার মাঝে পাড়া দিলে তো তোমার পাওটা পুড়ে যাবে। আরে না বল্টু, আমি তো আমার বাবার জন্য সবকিছুই সহ্য করতে পারবো। এই তো দেখো সবাই, আমার পায়ের মাঝে তো কিছুই নেই, আর এই লাল টুকটুকা গরম লোহার মাঝে পাড়া দিয়ে দিলাম। আর আমি তো লক্ষ টাকার পুরস্কারও দিতে গেলাম, আর এই টাকাগুলো দিয়ে তো আমার বাবার চিকিৎসা করাতে পারবো। বন্ধুরা, তারপরে তুমি যদি আমার মতো বাবাকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব করবে।